নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভাবছেন কেন এইভাবে স্টার্টিং করলাম। চলুন আপনাদেরকে তাহলে সেরকমই একটা জায়গায় নিয়ে যাই। আমরা চলে এসেছি হিন্দমোটরে কমলাডয়ার হসপিটালের একদম উল্টো দিকে একটা রোলের আউটলেটটার নাম দ্য রোলস.in। দেখতেই পাচ্ছেন ওখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া আছে, চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন এখান থেকে কোনো খাবার দাবার। চলুন এবার এটার ভেতরে যাওয়া যাক। এই দেখুন এখানেই লেখা রয়েছে রোলস্কার। ভেতরে চলে এলাম, দেখতেই পাচ্ছেন ওনাদের ক্যাফেটা, ওনাদের রোলের এই আউটলেটটা ওনারা কতটা সুন্দর করে কতটা যত্ন সহকারে সাজিয়েছেন। এখানে দেওয়ালে রোলের ইতিকথা বলে একটা সুন্দর ছোট্ট গল্প দেওয়া রয়েছে। এবারে এই দিকটাতে হচ্ছে ওনাদের কাউন্টার। এখানে এসে আপনারা যে কোনো ধরনের পছন্দ মতন রোল আপনারা অর্ডার করতে পারবেন। এই হচ্ছে ওনাদের মেনু কার্ড। এখানে বিভিন্ন ধরনের রোল, চিকেন রোল, এগ রোল, ফিশ রোল, ভেজ রোল, বিভিন্ন ধরনের কম্বোস, ফ্রাইস, অনেক কিছু রয়েছে। এত কিছুর মধ্যে থেকে আমরা অর্ডার করে দিলাম বাই 2 ফ্রাইড চিকেন কিমা রোল অ্যান্ড গেট ফ্রেঞ্চ ফ্রাইস ফ্রি। ফ্রি দেখলে আর কি অন্য কিছুর কথা মাথায় আসে? ফ্রি জিনিস তো সবারই খুব ভালো লাগে, আর সেটা যদি ফ্রেঞ্চ ফ্রাইজ হয় আর তো কোনো কথাই নেই। এই দেখুন ওনাদের দেওয়ালে ওনাদের তৈরি করা রোলের কত রকম ছবি দেওয়া রয়েছে এখানে, আর এ পাশটাতে রয়েছে আগে ওনাদের এই আউটলেটে যারা যারা এসেছেন তাদের ছবি দিয়ে কতটা সুন্দর করে যত্ন সহকারে ওনারা ওনাদের এই আউটলেটটিকে সাজিয়েছেন। এই আপনাদের ঘুরে দেখালাম ওনাদের আউটলেটটা। আমরা অর্ডার করে দিয়েছি, আমাদের বিলও এসে গেছে। এবারে অপেক্ষা করছি কখন আমাদের খাবারটা আসবে। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, খুব তাড়াতাড়ি আমাদের খাবারটা চলে এলো। টানা, এই দেখুন 2 চিকেন কিমা রোল আর ফ্রেঞ্চ ফ্রাইস। ব্যাস, খাবার দেখে লোভ সামলাতে না পেরে আমি হাতে খপাত করে নিয়ে নিলাম একটা রোল, আর তার সাথে একটা বাইট দিয়ে দিলাম। রোলটা অসাধারণ সুন্দর ছিল খেতে, আর তার সাথে এই ফ্রেঞ্চ ফ্রাইসটা দুর্দান্ত ছিল। আমার এক্সপ্রেশনে তো আপনারা বুঝতেই পারছেন আমি কতটা স্যাটিসফাইড। ব্যাস, খাওয়া দাওয়া হয়ে গেল, পেট পুজো হয়ে গেল। এবারে আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। অল ওভার আমি এই রোলটিকে দেব 10-এর মধ্যে 8। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই রকমই আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।